দেখো আমার হাতে কি। এইবার এই কালিটা দিদির মুখে লাগিয়ে দেব। আমার পেছনে কে? শুভ, আমার চোখ ছাড়। তুমি কি করে জানলে আমি আছি? এইরকম বাঁদরের মতন তুই ছাড়া আর কেউ করবে না। মাস্ক সরা। এই তো, আজ মা আসবে। সত্যি, মা আসলে অনেক খেলনা নিয়ে আসবে। হ্যাঁ, খুব মজা হবে। বাচ্চারা, আমি চলে এসেছি। দেখো তোমাদের জন্য কি কি নিয়ে এসেছি। এত খেলনা, তুমি দুনিয়ার বেস্ট মা। আসো শুভ, তুই তোর খেলনা নিয়ে যা আর আমি আমার খেলনা। তোমাদের জন্য খেলনা নিয়ে আসলাম, সাবস্ক্রাইব করতে বলো। মা, আমার ভিডিও দেখা বন্ধুরা খুব ভালো, সাবস্ক্রাইব আর ভিডিওকে লাইক করবে।